দুধ বেচতাম, এখন আমাদের এখানে দুধের দাম হলো 25 টাকা লিটার। সেই ক্ষেত্রে আমাদের আর দুধ বেচে পোষাচ্ছে না, আমরা সেই জন্যে গাভী পালন করে করে আমরা বিক্রি করতাম, যেটাই লাভ হয়। আপাতত খাওয়া তো বেঁচে থাকা লাগবে। একটা জিনিস আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে কৃষি টিভি লাইভের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়াতে সুলতানা ডেইরি ফার্মে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সুলতানা ডেইরি ফার্মে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে সুলতানা ডেইরি ফার্মে রয়েছে খুব সুন্দর সুন্দর উন্নত জাতের খুব ভালো গাভী রয়েছে। এই যে আমার পিছনে আপনারা দেখুন। তো প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ফার্মে কি কি জাতের গাভী রয়েছে, এই ফার্ম থেকে আপনারা কি কি জাতের আপনারা গাভী সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা ডেইরি ফার্ম করেন তারা উন্নত জাতের গাভী ক্রয় করতে চান, কোথা থেকে ক্রয় করবেন, তো আপনারা চাইলে এই ফার্ম থেকে ক্রয় করতে পারেন। কারণ এই ফার্মে প্রায় উন্নত জাতের সকল জাতেরই গাভী রয়েছে। ঠিক আছে, আপনার জার্সি, অস্ট্রেলিয়ান ফিজিয়ান, হলিস্টিন ফিজিয়ান, মুন্ডি, তো সকল জাতের গাভী আছে এখানে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে প্রথমে খামারটি ঘুরে দেখাই, তারপর কথা বলবো যে এই ফার্মের যে মালিক শিপন ভাইয়ের সাথে। সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো আপনাদেরকে যে সুলতানা ডেইরি ফার্মটি আপনাদেরকে ঘুরে দেখালাম, সেই ডেইরি ফার্মের মালিক শিপন ভাইয়ের সাথে। তো দর্শক, চলুন আমরা শিপন ভাইয়ের সাথে কথা বলি এবং এই গাভীগুলোর কোনটা কোন জাতের এবং এগুলোর দাম কীরকম সেই সম্পর্কে জানি। শিপন ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর আমরা একটা গাভী দেখতে পাচ্ছি বড় সড়ো। এটা আসলে কি জাতের গাভী ভাই? এটা রানী শঙ্কর। এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত। হ্যাঁ। এটা কি আগে বাচ্চা দিছে? না, প্রথম বিয়ান দিবে। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা তো প্রথম বিয়ানে বডি অনেক বড় সড়ো দেখা যাচ্ছে, মনে হয় ভালো দুধ দিবে। না, এর মাই অনেক বড় ছিল, এই জন্য বড় জাতের গরু তো, ওর মাই অনেক বড় ছিল। আচ্ছা, এর মায়ের দুধ কত ঢুকছে? ওর মায়ের রেকর্ড আমরা 30-35 পর্যন্ত পাইছি। 30-35। এটা আপনার এখন কয় মাসের গাব? এটা আর মোটামুটি 20 দিন টাইম আছে। 20 দিন। তো এটা থেকে প্রথম বিয়ানে কত দুধ আশা করি? বিয়ানে আশা করি আমরা 17-18-20 এরকম হবে। মানে 17-18। হ্যাঁ, প্রথম বিয়ানে একটু দুধ কম হয়। হ্যাঁ। তো আপনি এটা কেমন দাম হলে বিক্রি করবেন ভাই? এটা 2 লাখ হলে বিক্রি করব। 2 লাখ। আচ্ছা, তো চলেন আমরা আরো কিছু গাভী দেখি। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি বড় সড়ো। এটা কি জাতের গাভী ভাই? এটা ফিজিয়ান। এটা কয় জাতের? এটা 4 দাঁত ছিল, 6 দাঁত পড়তেছে। 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল। তো এটা কি আপনার বাচ্চা দিছে? হ্যাঁ, বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিছে। হ্যাঁ। তো এই বিয়ানে এটা থেকে কত দুধ পাওয়া যাবে? এই বিয়ানে আমরা 25-26 আশা করছি পাবো। 25-26। আচ্ছা, এটা আপনি কেমন দাম আশা করতেছেন হলে বিক্রি করবেন? এটা আমরা 2,20,30 হলে বেচবো। 2,20,30। এটা কি বাচ্চা দিছে ভাই? বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা এই মাত্র দিছে, তো ওখানে রাখা হয়েছে এই মাত্র। হ্যাঁ। আচ্ছা, এই যে এটা? হ্যাঁ। শিপন ভাই, এই যে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই? এটা হলিস্টিন ফিজিয়ান। এটা কয় দাঁত ভাই? এটা 2 দাঁত। 2 দাঁতের। এটা কি আগে বাচ্চা দিছে? বাচ্চা দেয় নাই, প্রথম বিয়ানের বাচ্চা এটা। হ্যাঁ। এটা কয় মাস গাব? না, এটা বাচ্চা দিছে। বাচ্চা দিয়ে ফেলছে? কয় মাস এখন মানে বাচ্চা দিছে? বাচ্চা কালকে বাচ্চা দিছে, মানে গতকাল দিছে। হ্যাঁ। আচ্ছা, তার মানে বাচ্চা ওই ওখানে রাখা হয়েছে। ও আচ্ছা, তো এইটা আপনি কতটুকু দুধ আশা করতেছেন? এটা আমাদের এবার ধরেন 25 প্লাস হবে। 25 প্লাস হবে প্রথম বিয়ানের মায়ের রেকর্ড আসলে 35। হ্যাঁ। আচ্ছা, তো এটা মাশাআল্লাহ প্রথম বিয়ানে 25 হলে এটা মানে ভবিষ্যতে এটা থেকে 40 আশা করা যায়? না, এটা আপনার 35, 36, 37 এরকম হবে, মানে যখন 3-4 বিয়ান হয়ে যাবে। অবশ্যই। আচ্ছা, তো এটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন ভাই? এটা আপনার 2,20,000 হলে বিক্রি করা যায়। 2,20,000। হ্যাঁ, শিপন ভাই, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী ভাই? এটা আপনার অস্ট্রেলিয়ান ফিজিয়ান ক্রস। হ্যাঁ। আচ্ছা, এটা কত পার্সেন্টের গাভী? এটা আপনার 85%। আর এটা কয় জাতের গাভী ভাই? এটা একটা বলে প্রথম বিয়ান দিছে, 2 দাঁত। বিয়ান দিছে? হ্যাঁ। বাচ্চা আছে? হ্যাঁ, বাচ্চা আছে। কতদিন হয়েছে? আজ 13 দিন হয়েছে। 13 দিন হয়েছে। তো কতটুকু দুধ পাচ্ছেন এটা থেকে? দুধ পাচ্ছি আমরা বর্তমান 22 লিটার।
এই গাবি থেকে 22 লিটার ভাই, এটা তো আসলে এই যে উলান টুলান একদম ছোট এবং গাবিটাও ছোট। এটা যখন মনে করেন যে দুধ আসে না, সেখানে অমনি ফুলে যায়, ফুলে যাওয়ার পরে দোয়া দোয়া সিটি হয়ে যায়। আচ্ছা, মানে দুধ এখন কি দোয়া ফেলছেন দেখে? হ্যাঁ, এখন দোয়া ভালো আছে। আচ্ছা, তো এটা আপনি কত, এটা বাছুর কি বকনা না ষাঁড়? এটা বকনা বাচ্চা। বকনা বাচ্চা। আচ্ছা, এটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন? এটা আপনার 2,10,000 হলে বিক্রি করবো। 2,10,000। মানে গায়ে একটু কাবু আছে তো এই জন্য, তখন তো গায়ে ভালো থাকলে ওর দাম 2.5 লাখ টাকা ছিল। মানে শরীরটা যদি একটু ভালো থাকতো তাহলে 2.5 লক্ষ টাকা। হ্যাঁ। আচ্ছা শিপন ভাই, তো আমরা এই যে এখানে আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাবি ভাই? ওটা হলো আপনার জার্সি রানী শঙ্খ ক্রস। মানে জার্সি রানী শঙ্কর ক্রস। হ্যাঁ। আচ্ছা, এটা কয় জাতের গাবি? এটা 4 দাঁত হয়েছে। 4 দাঁত। এটা কি বাচ্চা দিবে না? না, বাচ্চা দিবে, এই প্রথম বাচ্চাই দিবে। প্রথম বাচ্চা দিবে। এটা কয় মাসের গাব ভাই? এটা আর 20 দিন টাইম আছে। আর 20 দিন টাইম আছে, তার মানে একদম অন্তিম মুহূর্তে। হ্যাঁ। তো এই গাবিটা থেকে কত লিটার দুধ আশা করা যায় প্রথম বিয়ানে? এটা প্রথম বিয়ানে ওর মায়ের রেকর্ড আমরা 30-32 পাইছি, তাতে প্রথম বিয়ানে আমি 25 পাবো। 25 পাবেন? হ্যাঁ। আচ্ছা, তো এটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন আশা করেন? এটা 1,80,85 হলে বিক্রি করবো। মানে 1,80,85? হ্যাঁ, গায়ে ভাঙা তো ওই জন্য একটু দাম কম। আচ্ছা, মানে শরীরগত নাই দেখে একটু দামটা কম। শিপন ভাই, এই যে আমরা লাল গাবিটা দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের গাবি ভাই? এটা জার্সি। জার্সি। জার্সি ফিজিয়ান ক্রস। জার্সি ফিজিয়ান ক্রস। এটা আপনার কয় দাঁত? এটা 6 দাঁত হচ্ছে। 6 দাঁত হচ্ছে, তার মানে আগে বিয়ান দিছে নাকি? একটা বিয়ান দিছে। আচ্ছা, দ্বিতীয় বিয়ান। হ্যাঁ। এটা কি এখন গাব? হ্যাঁ, গাব। আচ্ছা, কয় মাসের গাব এটা? গাব আর মোটামুটি ধরেন 25 দিন আছে। 25 দিন আছে। তো প্রথম বিয়ানে এটা দুধ কতটুকু ছিল? প্রথম বিয়ানে আমরা পাইছি 17-18, এবার মোটামুটি 22-24 দুধ হবে। 22-24। আচ্ছা, তো এটা আপনি কেমন দাম হলে বিক্রি করবেন বলে? দাম মনে করেন 2 লক্ষ হলে বিক্রি করবো। 2 লক্ষ। জার্সি গরুটা দুধের মান ভালো, জার্সি গরু কোনো রোগ বেলাই নাই। আসলে জার্সি গরু এই কোয়ালিটি গরু সংগ্রহ করাই কঠিন। আচ্ছা আচ্ছা, আমি গত দিন এই জন্য বিক্রি করিনি, দুধ খাইছি, তো এবছরে যদি ভালো কাস্টমার পাই বিক্রি করবো। আচ্ছা ঠিক আছে। শিপন ভাই, আমরা তো মাশাআল্লাহ আপনার ফার্মটা দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাবি আছে। তো আসলে এই যে গাবি পালন করতেছেন, কতদিন যাবত আপনারা এই গাবিগুলো পালন করেন? গাবি পালন বয়স মানে তা 30 বছর। 30 বছর? তাহলে তো বিশাল বয়স। শিপন ভাই, আপনি 30 বছর যাবত গরুই পালেন, আপনারা তো দেখলে অনেক মানে আপনার বয়স কত ভাই? আমার বয়স 49 বছর। 49? আপনাকে দেখে তো আসলে বোঝা যায় না যে গরু পালতো। সেই ক্ষেত্রে আমার বাবার যখন হয়তো বিধবা হয়ে গেল, আমাকে গরুর দায়িত্বটা আমাকে দিয়ে গেল। আচ্ছা, তার মানে এটা আপনার বংশগত, আপনার এই গাবি বংশগত আমরা গাবি পালন করি। আগে আমরা দুধের দাম ছিল, সেখানে আমরা দুধ বেচতাম। এখন আমাদের এখানে দুধের দাম হলো 25 টাকা লিটার। সেই ক্ষেত্রে আমাদের আর দুধ বেচে পোষাচ্ছে না, আমরা সেই জন্যে গাবি পালন করে আমরা বিক্রি করতাম। যেটাই লাভ হয়, আপাতত খাওয়া তো বেঁচে থাকা লাগবে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের এখানে তো অধিকাংশ যে মানে গাব বা বাচ্চা দিছে এরকম, তো এই গাবিগুলো আপনারা কোথা থেকে পান? এগুলো আমরা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি। একদম দুটো কিনে পালিছে, এগুলো ভাই আমি গরু দুটো বিক্রি করবো, আমরা নিয়ে আসতেছি, নিয়ে এসে আমরা হয়তো 2-4 দিন খাওয়া দাওয়া আমরা বিক্রি করতেছি। আচ্ছা, তার মানে আপনারা গ্রাম থেকে সংগ্রহ করে আপনারা কিছুদিন পালেন বা লালন পালন করতেছেন, তারপর এখান থেকে বিক্রি করতেছেন? অবশ্যই। আচ্ছা, এই যে গাবি লালন পালন করতে গিয়ে কখনো কোনো ধরনের 30 বছর যাবত পালেন, কখনো কোনো ধরনের বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন ভাই? শোনেন, আমাদের এখানের একটা রোগী হলো তরকা এবং হলো ওই যে আপনার এফএনটি যেটা কয় জরা। আচ্ছা, এই দুটো রোগী আমাদের এখানে দেখা দেয়। এগুলো আমরা ভ্যাকসিন দিই, তাতে আমার গরুর কোনো রোগ বালাই আমার দেয় না। আচ্ছা, মানে ভ্যাকসিন করলে আর এগুলো হয় না? আর আমরা হইলো খাওয়া নিয়ে খুব ভালো খাওয়া নিয়ে কোনো খারাপ খাবার খাওয়াই না। আচ্ছা, কারণ হচ্ছে যে অন্যান্য চাপার ওরা দেখা খুদের ভাত ফিট এটা সেটা খাওয়ায়, আমরা শুধু খালি ভুসি আর ওই যে দেখছি না যে কাইটো খ্যার। আচ্ছা আচ্ছা, ওই খ্যার আর শুধু কাঁচা খোল, নারকেলে খোল, আচ্ছা, এগুলো খাওয়াই। এই জন্য ইনশাল্লাহ আমাদের গরুর কোনো রোগ বালাই হয় না। মানে খাবার দাবার ভালো হলে আর ভ্যাকসিন করে যদি পরিষ্কার রাখা যায় তাহলে ভালো। এগুলো হবে না, কোনো সময় হবে না। আমাদের ফার্মে কোনো রোগ বালাই এ পর্যন্ত কোনো কিছু নাই। আমরা আসলে আপনার খামার দেখলাম, এখানে সুন্দর সুন্দর গাভী রয়েছে, তো এখান থেকে যদি কেউ নিতে চায় তারা আসলে কীভাবে নেবে সেই সময়? এখানে নিবে আপনার যদি গরু পছন্দ হয়, হয়তো 2-4 হাজার টাকা বায়না দিল, বায়না দেওয়ার পরে আমার অ্যাকাউন্টের মাধ্যমে টাকা লাগা দিবি। যদি সে গরুর সাথেও যেতে পারে, না হলে আমার নিজের লোক আছে, নিজের পরিবহন আছে, তার বাসায় পৌঁছে দিয়ে আসবো। আচ্ছা, আর এই যে দুধের ক্ষেত্রে যেটা, এটা আপনারা কি মানে আমি যদি বলি যে এই গরুটা 25 লিটার দুধ যদি না মেলে, সে গরু আমি ব্যাগ নিয়ে আসি। আচ্ছা, এটা কি মৌখিক না কোনো কাগজপত্র? এটা যদি মৌখিক না, কাগজে পত্রে নিয়ে আসবো, সমস্যা। কাগজপত্র এটা মনে কেউ চাইলে সে কাগজপত্র বড় বিশ্বাস। আচ্ছা, যদি মানুষের সারা বাংলাদেশের বড় বিজনেস করতেছে, মানুষের কিন্তু বিশ্বাসের উপরে। আর আমার এই 30 বছরে যাবৎকাল গরু বিক্রি করছি, আমার কোনো এরকম রিপোর্ট নাই যে হয়তো গরু দিছি সেই জায়গায় আমার হলো গরুর দুধ হয়নি। ওই গরুটার দুধ যদি মনে হয় 15 লিটার হয়, আমি কয় দেবো 14 লিটার, তাহলে আমার কেন ব্যাক আসবে? আচ্ছা, এটা ব্যাক আসার কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, এখন আসলে অনেকে দুধের ক্ষেত্রে প্রতারিত হচ্ছে, সেজন্য জিনিসটা বললাম, কারণ হচ্ছে বিশ্বাসের উপরই তো ব্যবসা হয়। এগুলো সবার দ্বারা আসলে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আবার মৃত্যুও দেবে।
সেই যারা তারা চিন্তা চেতনা করে যে না হয়তো দুনিয়ায় পাঠাইছে আবার চলে যাওয়া লাগবে, তারা এগুলো প্রতারণা করতে পারবে না। তবে আমার দ্বারায় আমি প্রতারণা করে পারি না। হ্যাঁ ভাই ঠিক আছে, আসলে যার মধ্যে মৃত্যুর ভয় থাকে সে কখনোই এটা করতে পারে না। দিনের বিধান 70 বার আমি মৃত্যুর চিন্তা করি যে না আল্লাহ পাক সৃষ্টি করেছে, আজকে যদি গেলে ধোকা দিয়ে ওঠে 20,000 টাকা কামাই ফেললাম, কালকে যদি মরে গেলে এর পরিস্থিতি আমারই দিতে হবে। যদি আমি যদি গেলে না পারি, যদি আমার পরিস্থিতি যদি নিজে আমি যদি গোসা কিছু না দিতে পারি, কোনো লাভ আমার হবে না, কবরের শাস্তি আমারই হবে। আচ্ছা ভাই আমি খুব নিয়ম হিসেবে আমি সবার সাথে কেনা বেচা একই রেটে করি। আমাকে কেউ কোনো সময় আমাকে কেউ ব্যাকও দিতে পারে না, দুটো কথাও বলতে পারে না। ঠিক আছে, যাক শিপন ভাই শুনে খুব ভালো লাগলো। আশা করি আপনি যেটা বলছেন যে আপনি মৃত্যুর ভয়ের কথা এবং যে প্রতারণার বিষয়টা, তো যাক আমি আশা করি আপনার কাছ থেকে আমার দর্শক বা যারা যেই গরু কিনবে আশা করি সে ভালো গরু পাবে এবং সে কোনো প্রতারিত হবে না, এটাই আমি আশা করি। তো যাই হোক ভাই ভালো থাকবেন। খোদা হাফেজ।